হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো, আমি অনেক দিন পরে আবার টিপস নিয়ে চলে এলাম। টিপসটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আজ যদি তোমার পাশে কাউকে না পাও তাহলে দুঃখ করো না, কারণ এই পৃথিবীতে নিজের থেকে বড় সঙ্গী আর কেউ হয় না। এই পৃথিবীতে শ্রেষ্ঠ মিথ্যা কথা ভিখারি বলে 3 দিন ধরে কিছুই খায়নি। বাস কন্ট্রাক্টর বলে ভিতরে যান, বাস খালি আছে। প্রেমিক প্রেমিকা বলে তোমাকে ছাড়া বাঁচবো না। স্বামী বলে আমায় বিয়ে করার ইচ্ছে ছিল না। স্ত্রী বলে তোমার সংসারে এসে কি পেলাম। প্রত্যেকের জীবন আলাদা, প্রত্যেকেই লড়াই আলাদা, প্রত্যেকের স্বভাব আলাদা। তাই সবার কাছে একই মানসিকতা আশা করাটাই ভুল। চাঁদ হেরে যায় সূর্যের কাছে, নদী হেরে যায় সমুদ্রের কাছে, সুখ হেরে যায় কষ্টের কাছে, জীবন হেরে যায় মৃত্যুর কাছে, আর মানুষ হেরে যায় বিশ্বাসের কাছে। বিবেক ও বুদ্ধি হলো মানুষের পরম সম্পদ, যা সঠিক সময় জীবনে সঠিক দিশা বেছে নিতে সাহায্য করে। কিছু ভুল মানুষকে অনেক কিছু শিখিয়ে দেয়, কিছু কষ্ট মানুষকে পাথর করে দেয়, কিছু অভিমান মানুষকে অনেক পর করে দেয়, আর কিছু বাস্তবতা মানুষকে অনেক বদলে দেয়, যেমন আমি নিজেই। কিছু মানুষ কখনো ভেবে দেখে না তাদের আচরণের জন্য মানুষ কতটা কষ্ট পেয়েছে। তারা শুধু নিজের প্রয়োজনটাই বোঝে। ব্যথা কখনো দেখানো যায় না কাউকে, আবার বোঝানো যায় না, হোক সেটা শরীরের কিংবা মনের। যার ব্যথা সে ছাড়া কেউ বোঝে না তার কতটা যন্ত্রণা হয়। পৃথিবী শুধু মিথ্যাবাদী মানুষকেই পছন্দ করে। একটু সত্য বলে দেখবেন নিজের লোকেই রেগে যাবে। কাউকে বিশ্বাস করাটা কোনো অপরাধ নয়, কারোর বিশ্বাসের সুযোগ নিয়ে তাকে ঠকানোটাই সবথেকে বড় অপরাধ। যে মানুষটি অল্পতে অনেক বেশি খুশি হয় সে কিন্তু অল্প আঘাতেও অনেক বেশি কষ্ট পায়, কারণ আনন্দ পাওয়ার ক্ষমতা যার যত বেশি, কষ্ট পাওয়ার ক্ষমতা তারও তত বেশি। জীবন নিয়ে বেশি ভাবলে জীবনটা উপভোগ করা যায় না। জীবন রথ, নিজের মতো চলতে দাও, তুমি তার সারথি হয়ে সঙ্গে থাকো। জীবনের জন্য নিমন্ত্রণ জিনিসটা খুব দরকার। দুঃসময়ে যেমন ভেঙে পড়তে নেই, তেমনি ভালো সময়ে নিজেকে স্থির রাখতে হয়। মিথ্যা বললে মহাপাপ, সত্যি বললে শত্রুর আবির্ভাব। চুপ করে থাকলে মানসিক চাপ। সারাটা জীবন যেন এক অদ্ভুত ফ্যাসাদ। চাইলেই কি সব মেলে? ভালোবাসা কি ভিক্ষা চেয়ে পাওয়া যায়? আমি পেয়েছিলাম অপূর্ণতা, যা হৃদয়ে পাথরের মতো জমে গেছে, আর এখন শুধু ভার বয়ে বেড়ায়।